নতুন অশোক লিল্যান্ড টাস্কার জুনিয়র আজ আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান। টাস্কার জুনিয়র আজ আপনাদের সামনে উপস্থাপন করছি অশোক লিল্যান্ডের নতুন সারা জাগানো যে গাড়িটা, টাস্কার জুনিয়র গাড়িটা নিয়ে। আপনারা জানেন অশোক লিল্যান্ড 4 সিলিন্ডারের অনেক আগে থেকেই ডাবল ক্যাবিনের, যাকে বলে স্লিপার ক্যাবিনের টাস্কার জুনিয়র নিয়ে এসছে অনেক আগে থেকে। কিন্তু রিসেন্টলি খুবই সাড়া জাগিয়েছে অশোক লিল্যান্ডের 12-14 ডাবল ক্যাবিনের এই গাড়িটি। আমি আসলে এই গাড়িটা আজ আপনাদের সামনে উপস্থাপন করার মূল যে কারণটা, 9-20 চাকার যে গাড়িগুলা মার্কেটে চলছে সব থেকে চাহিদা বেশি অশোক লিল্যান্ডের 12-14 ডাবল ক্যাবিনের এই ট্রাকটির। কেন এত চাহিদা? মূল যে বিষয়টা সেটা হলো এটা ডাবল ক্যাবিন হওয়ার কারণে সব থেকে চাহিদা বেশি। ডাবল ক্যাবিনে কি কি সুবিধা? ড্রাইভাররা পছন্দ করে ডাবল ক্যাবিনের অশোক লিল্যান্ডের 12-14 এই টাস্কার জুনিয়র ট্রাকটি। হেভি শক্তিশালী, ড্রাইভার বান্ধব, মালিক বান্ধব। আমি এই গাড়িটার সিসি কত, হর্স পাওয়ার কত, ডিটেলস এই বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে আসিনি। আমি আপনাদের সামনে এসেছি এই গাড়িটা কেন ব্যবহার করতেছে আজকে অধিকাংশ কাস্টমার সেটা তুলে ধরতে। মূল কারণ, স্কেলে এটা 15 টন লোড নিয়ে থাকে। 9-20 টায়ার হওয়ার কারণে 15 টন লোড দেওয়ার পরেও গাড়ি এমনভাবে চলে মনে হয় যে গাড়িতে কোনো লোডই নেই। অন্যান্য কোম্পানির গাড়ি অবশ্যই ভালো গাড়ি, কিন্তু টাস্কার জুনিয়র অশোক লিল্যান্ডের 12-14 গাড়ি, এটাতে সবথেকে বড় যে সুবিধা, এটা ইনলাইন পাম্প। যে কারণে আপনি যেখানে সেখানে পাম্পের যে কোনো কাজ করে নিতে পারবেন। যেহেতু এটা সেন্সর না, এই কারণে এর চাহিদা অনেকখানি বেড়ে গেছে। মূল যে কারণে অশোক লিল্যান্ডের টাস্কার জুনিয়র 12-14 20 ফিটের এই গাড়িটা আপনারা কিনবেন, যে কারণে আপনারা কিনবেন, মূল যে বিষয়টা সেটা হলো এটা ড্রাইভার বান্ধব। যেহেতু এটা ডাবল ক্যাবিনের ভিতরে ড্রাইভার ঘুমাতে পারে রাত্রে, এই কারণে এটা 9-20 টায়ারের ট্রাক, এটা 4 সিলিন্ডারের ট্রাক, যে কারণে মাইলেজ বেশি যাচ্ছে। এটা সম্পূর্ণ আপডেট গাড়ি। 4 সিলিন্ডারের মধ্যে টাস্কার জুনিয়র সম্পূর্ণ আপডেট অশোক লিল্যান্ডের একটা গাড়ি, যেটা আপনারা ব্যবহার করে নিজের প্রয়োজন মেটাতে পারবেন, সাথে সাথে ভালো টাকা ইনকাম করতে পারবেন। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আপনাদের সামনে আজ উপস্থাপন করছি টাস্কার জুনিয়র, সারা জাগানো টাস্কার জুনিয়র অশোক লিল্যান্ডের 12-14 20 ফিটের ডাবল ক্যাবিনের ট্রাক। যেহেতু স্কেলে এটা 15 টন নেই, এই কারণেই এর চাহিদাটা খুবই বেশি। ক্যাবিনের ভিতরের অবস্থা দেখাচ্ছি, যে ক্যাবিনের এত ডিমান্ড, এই যে ডাবল ক্যাবিন হওয়ার কারণে পিছনে ড্রাইভাররা ঘুমাতে পারে। 4 সিলিন্ডারের মধ্যে ডাবল ক্যাবিনের ব্যতিক্রমধর্মী ইনলাইন পাম্পের ট্রাকটি কিনতে গাড়ি সেবার হটলাইন নাম্বার ফোন দিন। যারা গাড়িটি নিতে ইচ্ছুক গাড়ি সেবার হটলাইন নাম্বার ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।